হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আহারে বাঙালি। আহারে বাঙালি চ্যানেলে আজ আমি একটা নতুন রেসিপি শেয়ার করব, চিকেন মাহারানি। চিকেন মাহারানি বানানোর জন্য আমি এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি। কুচানো পেঁয়াজ আছে, পেঁয়াজ বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর আদা রসুন পেস্ট। এখানে নিয়ে নিয়েছি টক দই, আর এখানে নিয়েছি কাজু বাদাম আর চারমগজ। এখানে আমি 4টে লেগ পিস নিয়েছি। এই লেগ পিসগুলোকে এবার আমি ম্যারিনেট করব। প্রথমে আমি দিয়ে দিলাম একটু আদা রসুন পেস্ট, এরপর দিয়ে দেব ধনে গুঁড়ো পরিমাণ মতন, এবারে দেব জিরে গুঁড়ো, এরপর টক দইটা ভালোভাবে ফাটিয়ে টক দইটাই দিয়ে দেব। এরপর এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে লেগ পিসগুলোর সব দিকেই মশলাগুলো লেগে থাকে। এরপর আমি গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দেব। এরপর পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেব। এবার তেলটা গরম হয়ে গেলে এটার মধ্যে আমি দিয়ে দেব কুচানো পেঁয়াজ। তারপর পেঁয়াজটাকে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। কুচানো পেঁয়াজটা একটু লাল লাল ভাবে ভাজতে হবে। এবার আমি এটার মধ্যে অ্যাড করব পেস্ট করা পেঁয়াজটা। এরপর আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার এটা লাল লাল ভাজা হয়ে গেলে এটার মধ্যে আমি দিয়ে দেব পেস্ট করা টমেটোটা। এরপর এটার মধ্যে অ্যাড করব আদা রসুন পেস্ট। আদা রসুনটা দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
এবার এটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, এরপর একটু দিয়ে দেব জিরে গুঁড়ো আর একটু দেব ধনে গুঁড়ো। দিয়ে ভালোভাবে মশলাটা মিক্সড করতে থাকবো। এরপর দিয়ে দেব পরিমাণ মতো নুন, এরপর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দেব ম্যারিনেট করা মাংসগুলো। এবার ভালোভাবে মশলাগুলো ভালোভাবে এদিক ওদিক করে নেড়ে দিতে হবে। এবারে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে মশলাগুলো মাংসগুলোর গায়ে ভালোভাবে লেগে যায়। দেখো বন্ধুরা, এটা দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি এটার মধ্যে অ্যাড করব চারমগজ আর কাজু বাদাম পেস্ট। আপনারা চাইলেই এটার মধ্যে একটু পোস্তও অ্যাড করতে পারেন। এইভাবে চিকেনটা ভালোভাবে কষিয়ে নিতে হবে 10 থেকে 15 মিনিটের মতো।
কষাটা প্রায় হয়েই এসছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব একটু জল। জলটা দিয়ে এবার আমি গ্যাসটা একদম লো ফ্লেমে দিয়ে দেব। দিয়ে এটা এবার আমি ঢাকা দিয়ে দেব। এবারে দেখো বন্ধুরা, আমার চিকেনটা প্রায় হয়েই এসছে। এবারে রেডি আমার চিকেন মহারানি। দেখুন এটাকে দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি সবারই ভালো লাগবে।